তো সর্বপ্রথম যে গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি BMW গাড়ি। BMW গাড়ি একদম অরিজিনাল কালার এবং অরিজিনাল শেপ, 2005 এর মডেল, 2005 এর রেজিস্ট্রেশন। যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন, আচ্ছা আচ্ছা, আমার বামে রয়েছে BMW আর ডানে রয়েছে ড্রাইভিং শেখার গাড়ি। যার যেটা ভালো লাগে, যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস, অল অপশন অটো, 1800 সিসির গাড়ি। গাড়ির নাম মাইরট মডেলের গাড়ি, 1993 মডেল, 97 রেজিস্ট্রেশন, পেপার 2020 সাল পর্যন্ত আপডেট করা আছে। গাড়ি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলভার কালারের একটি গাড়ি। এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের ভিস্তা মডেলের গাড়ি, 1995 মডেল, 2000 এর রেজিস্ট্রেশন। মডেল গাড়ির দামটি রেখেছি মাত্র 3,90,000 টাকা। দেখছি টয়োটা রাম। যাদের একটু প্রাইভেট কার থেকে একটু উঁচু টাইপের গাড়ি দরকার, তাদের জন্য কিন্তু এই টয়োটা ব্র্যান্ডের রাম মডেল গাড়ি, সম্পূর্ণ রেড কালার, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। তাদের জন্য কিন্তু এই যে করোনা বক্স। হ্যাঁ, করোনা বক্স, 1993 মডেল, 1997 রেজিস্ট্রেশন। কিন্তু এটাও কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স। এটাও করোনা বক্স, 94 মডেল, 97 রেজিস্ট্রেশন। র‍্যাপ4 ব্ল্যাক কালার, ফার্স্ট মডেল, 1995 মডেল, 2001 এর রেজিস্ট্রেশন, পেপার 2022 সাল পর্যন্ত কমপ্লিট অবস্থায় আছে। ব্র্যান্ডের প্লাস মডেলের গাড়ি, হাতে গোনা মাত্র কয়েকটি গাড়ি আপনার অরিজিনাল 1500 সিসি হয়ে থাকে। তার ভিতরে আমরা কিন্তু নিয়ে এসেছি আমেরিকান ব্র্যান্ড ফোর্ড ফিস্তা। হ্যাঁ, ফোর্ড ফিস্তা আমেরিকান ব্র্যান্ডের গাড়ি। এটি একটি 2010 এর মডেল, 2011 তে রেজিস্ট্রেশন, পেপার কিন্তু 24-25 ক্লিয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, দিস ইজ রাজ অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে আমরা অবস্থান করছি, দেখতে পাচ্ছেন, জারা কার হাউসে। তো আজকের এই জারা কার হাউস থেকে আমরা বেশ কিছু গাড়ি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। কারণ আজকে আমি যেগুলো গাড়ি সম্পর্কে জানাবো, আপনারা 1 থেকে 40 লক্ষ টাকার মধ্যে কিন্তু এই জারা কার গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সবগুলো গাড়ি কিন্তু অনেক ফ্রেশ অবস্থা আছেন এবং গাড়িতে কোনো প্রকার কাজ করতে হবে না আশা করি, যেহেতু ইউজড কার, ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন কার না। তারপরে বলতে পারি সবগুলো গাড়ি কিন্তু ভালো অবস্থায় আছে। তো এই কথা না বাড়িয়ে গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিব আমরা। মনোহর ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। আসসালামু আলাইকুম মনোহর ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না? জি। যাই হোক, আজকে আমরা জারা কার হাউসের সামনে অবস্থান করছি। তো আজকে ভিডিওতে আমাদের কি গাড়ি সম্পর্কে জানাবেন এবং কেমন বাজারের গাড়ি থাকছে? আজকে ভিডিওতে যেসব গাড়িগুলো আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আপনি চাইলে কিন্তু 1 লক্ষ টাকা থেকে শুরু করে একদম 40 লক্ষ টাকা পর্যন্ত গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। 1 লক্ষ থেকে শুরু করে 40 লক্ষ পর্যন্ত। আর যদি কেউ গাড়ি চালাতে না পারেন, কোনো সমস্যা নাই, যারা গ্যারেজে আসবেন, গাড়ি চালিয়ে পছন্দ মতো গাড়ি নিয়ে যাবেন। সকল ধরনের সুব্যবস্থা কিন্তু আমাদের এখানে আছে। ওকে, ঠিক আছে মনোহর ভাই, যাই হোক বিস্তারিত জানাবেন আমাদেরকে। ওকে, আর আজকে ভিডিওতে আমি যে গাড়িগুলো আপনাদেরকে দেখাতে চলেছি, সর্বনিম্ন বাজেট এবং সর্বোচ্চ বাজেট সকল পর্যায়ের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন এই একটি ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম যে গাড়িতে শুরু করতে যাচ্ছি BMW গাড়ি। BMW গাড়ি একদম অরিজিনাল কালার এবং অরিজিনাল শেপ, 2005 এর মডেল, 2005 এর রেজিস্ট্রেশন, পেপার কিন্তু আপ টু ডেট কমপ্লিট করা আছে। আচ্ছা, 5 এর মডেল হলো ভাই, লাইক দিস, দেখতে একদম ব্র্যান্ডের মতো ভাই। অরিজিনাল কালার। এই কারণটা কি ভাই? কারণটা হচ্ছে এটা কিন্তু কালারটা কিন্তু অরিজিনাল কালার। আগামী 50 বছর পরেও যদি আপনারা অরিজিনাল BMW যদি কালারটি থাকে, তার শেপ কিন্তু এরকমই হবে। আর BMW গাড়িগুলো কিন্তু হয়ে থাকে হচ্ছে আপনার, এগুলো গাড়ি কিন্তু কখনো আপনার নষ্ট হবে না বা জং ধরবে না যদি আপনি সঠিকভাবে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে BMW 2005 এর মডেল, 5 এর রেজিস্ট্রেশন, 2500 সিসির অরিজিনাল ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনস। যারা হেভিওয়েট, যারা BMW গাড়িগুলো কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব। তবে আমি আপনাদেরকে দামটি জানিয়ে দিচ্ছি। এই গাড়ির দামটি হচ্ছে মাত্র 36 লাখ টাকা। এটি কিন্তু চাওয়া প্রাইস। হ্যাঁ, এটি কিন্তু চাওয়া প্রাইস। আর বিস্তারিত জানতে হলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এরপরে যে গাড়ি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সিলভার কালারের একটি গাড়ি, একদম সিলভার কালার, কোথাও কোনো ক্র্যাশ নেই, 1800 সিসির অরিজিনাল ইঞ্জিন। এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের ভিস্তা মডেলের গাড়ি, 1995 মডেল, 2000 এর রেজিস্ট্রেশন, পেপার কিন্তু আপ টু ডেট কমপ্লিট অবস্থায় আছে। স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি, যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
আর এই গাড়িতে কিন্তু কালারে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের কালার আছে, কালারে কাজ করতে হবে না। ইঞ্জিন ফাংশন 1800 সিসি অরিজিনাল ইঞ্জিনে কিন্তু আপনাকে 1 টাকারও কাজ করতে হবে না। ইন্টেরিয়রটি যদি আপনারা দেখেন, 4টি ডোর কিন্তু হচ্ছে অটো, গিয়ার শিফটিংও কিন্তু অটো, এসি একদম হাই স্কুল এসি, মাইলেজ মিটারগুলো একদম সচল অবস্থায় আছে। সিট কভারগুলো মার্শাল্লাহ বিস্কিট কালার সিট কভার, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। সিএনজিতে কনভার্ট করা 60 লিটার সিএনজি। তো ওভারঅল কন্ডিশনসের উপরে এই ভিস্তা মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র 3,90,000 টাকা। পেপারস আপডেট সহ ভাই, পেপারস আপডেট সহ মাত্র 3,90,000 টাকা। সত্যি কি পসিবল এটা? এখানে কিন্তু দামাদামি কিন্তু সুযোগ রয়েছে। পেপারস আপডেট সহ এত সুন্দর গাড়ি, একদম ফ্রেশ গাড়িতে কিন্তু কোথাও কোনো ক্র্যাশ নেই। যদি কেউ ক্র্যাশ দেখাতে পারেন, পুরো গাড়ি কিন্তু আমি নতুন করে আবার কালার কিন্তু করে দিব, একদম ফ্রেশ। ওকে ঠিক আছে ভিউয়ার্স, একদম গাড়িটা যে আউটলুকিং এক কথায় অসাধারণ। আমি ভিডিওর শুরুতে যেহেতু বললাম যে ভাই 3,80,000 টাকা বলেন, আজকে 90,000 টাকা, আচ্ছা 80,000, আচ্ছা 80,000, 80,000, 3,80,000 চাওয়া দাম। পেপারস আপডেট, এত সুন্দর লুকিং একটা গাড়ি, বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, নেক্সট কি গাড়ি দেখছি? টয়োটা রাম। টয়োটা রাম, যাদের যাদের একটু প্রাইভেট কার থেকে একটু উঁচু টাইপের গাড়ি দরকার, তাদের জন্য কিন্তু এই টয়োটা ব্র্যান্ডের রাম মডেল গাড়ি, সম্পূর্ণ রেড কালার। আর এটি কিন্তু আপনার 1500 সিসির ইঞ্জিন, 1500 সিসি। হ্যাঁ অরিজিনাল 1500 সিসির ইঞ্জিন। এটি কিন্তু 1998 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। পেপার কিন্তু আপডেট কমপ্লিট অবস্থায় আছে। 1500 সিসির অরিজিনাল ইঞ্জিন, সিএনজিতে কনভার্ট করা আছে 60 লিটার সিলিন্ডারে। গাড়িটি যদি টায়ারগুলো দেখেন, 4টি টায়ার কিন্তু ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, 4টি টায়ারই ব্র্যান্ড নিউ, টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। ইন্টেরিয়র 4টি ডোর কিন্তু হচ্ছে অটো এবং সবগুলো সচল। গিয়ার শিফটিং কিন্তু অটো লাইক দিস। এটি কিন্তু আপনি যদি লেফট সাইডে যদি দেখেন তাহলে কিন্তু পাবেন না। এটা কিন্তু আপনার হাইস অথবা নোয়া গাড়িতে যেসব গিয়ার শিফটিং, সেই গিয়ার শিফটিং। আর গাড়িটি কিন্তু স্পেসের জন্য কিন্তু বিখ্যাত। ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু অনেক ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। ড্যাশবোর্ডে কিন্তু একদম অরিজিনাল ড্যাশবোর্ড। আর এটা কিন্তু 5 সিট ক্যাপাসিটির গাড়ি। আর এটা কিন্তু হচ্ছে আপনার স্লাইড ডোর। যাদের পরিবার একটু বড় বা একটু উঁচু টাইপের লোক আছেন, তারা চাইলে এই গাড়ি কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারেন, কারণ এইসব গাড়িগুলো কিন্তু আপনার স্পেস ভালো হয়। রাম গাড়ির পেছনে স্পেসটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। হ্যাঁ অনেক বেশি হয়ে থাকে। আর একটু যারা একটু হাই টাইপের গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়ি কিন্তু পারচেজ করতে পারেন। তো এই গাড়িটির দামটি রেখেছি টয়োটা ব্র্যান্ডের রাম মডেল গাড়িটির মাত্র 6,20,000। মাত্র 6,20,000 টাকা। এটি কিন্তু আমার চাওয়া প্রাইস। এখানে কিন্তু আপনারা দামাদামি করে এই গাড়িগুলো কিন্তু পারচেজ করতে পারবেন। চাওয়া দাম মাত্র 6,20,000 টাকা। সামনাসামনি এসে দামাদামি করলে আরও ডিসকাউন্ট দিয়ে দিব। আর গাড়িতে যদি কোনো কাজ দেখাতে পারেন, সকল কাজ কিন্তু টোটালি ফ্রি, টোটালি ফ্রি, টোটালি ফ্রি। ওকে, আসলে গাড়িতে মোটামুটি কোনো কাজ করতে হবে না, যা কাজ করা ছিল কমপ্লিট করছেন। হ্যাঁ সকল কাজ কমপ্লিট। ওকে, নেক্সট কি গাড়ি দেখছি? যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন, আচ্ছা আচ্ছা, আমার বামে রয়েছে BMW আর ডানে রয়েছে ড্রাইভিং শেখার গাড়ি। আচ্ছা যার যেটা ভালো লাগে, যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস, অল অপশন অটো, 1800 সিসির গাড়ি। গাড়ির নাম মাইরট মডেলের গাড়ি, 1993 মডেল, 97 রেজিস্ট্রেশন। পেপার 2020 সাল পর্যন্ত আপডেট করা আছে। গাড়িতে কিন্তু এসিতে প্রবলেম, শুধুমাত্র গাড়ির এসিতে প্রবলেম। এছাড়া গাড়িতে যদি কোনো প্রবলেম দেখাতে পারেন, কাজ ফ্রি। আচ্ছা, কোনো কাজ করতে হবে না? না, গাড়িতে কিন্তু কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র এসির কাজটা আপনাদেরকে করে নিতে হবে। 4টি ডোর কিন্তু অটো এবং এগুলো সবগুলো কিন্তু সচল অবস্থায় আছে। গিয়ার শিফটিং অটো, গিয়ার শিফটিং অটো, মাইলেজ মিটারগুলো একদম সচল অবস্থায় আছে। এবং সাউন্ড সিস্টেম কিন্তু অস্থির গান শুনতে পারবেন আপনি, কারণ এই সাউন্ড সিস্টেম খুব সুন্দর। ডিভিডি প্লেয়ারও আছে, ডিভিডি প্লেয়ারও কিন্তু আছে গাড়িটিতে। আর এটি কিন্তু টোটাল 5 সিট ক্যাপাসিটির গাড়ি। দেখতে পাচ্ছেন পিছনের সিটগুলো কিন্তু এরকম হবে, বিস্কিট কালার সিট কভার। একমাত্র গাড়িতে আপনার এসিতে প্রবলেম, তাছাড়া গাড়িতে কোনো কাজ করতে হবে না। আর এই গাড়িতে কিন্তু আপনার এলপিজিতে কনভার্ট করা, এলপিজি করা। হ্যাঁ এটা কিন্তু এলপিজি কনভার্ট করা গাড়ি, আবার এত কিছু। হ্যাঁ এলপিজিতে কনভার্ট করা আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু গাড়ি না মাইরট মডেলের গাড়ি, 1800 সিসির ইঞ্জিন, অল অপশন অটো, 4টি ডোর অটো, এলপিজিতে কনভার্ট করা। ওভারঅল কন্ডিশনের উপরে এই গাড়িটির দামটি রেখেছি মাত্র 1,70,000 টাকা। মাত্র মাত্র 1,70,000 টাকা। এখানে দামাদামির কিন্তু সুযোগ রয়েছে, আপনার দামাদামি করে কিন্তু এই গাড়ি কিন্তু পারচেজ করতে পারবেন। আর এরপরে আরেকটা আমি দেখাবো, যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন ম্যানুয়াল গিয়ারের গাড়ি, তাদের জন্য কিন্তু এই যে করোনা বক্স। করোনা বক্স, হ্যাঁ করোনা বক্স, 1993 মডেল, 1997 রেজিস্ট্রেশন। পেপার 2020 সাল পর্যন্ত কমপ্লিট অবস্থায় আছে। গাড়ি কিন্তু গিয়ার শিফটিংটি শুধুমাত্র ম্যানুয়াল, 4টি ডোর কিন্তু অটো। ডোর অটো। হ্যাঁ এটি কিন্তু আপনার সিএনজিতে কনভার্ট করা,
1800 সিসির অরিজিনাল ইঞ্জিন। গাড়ির ফ্রন্টের লুকিংটি দেখতে সেম এরকম হবে, ফ্রেশ কন্ডিশনের লুকিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটির দামটি রেখেছি মাত্র কত ভাই? 2,30,000 টাকা। এটা হ্যাঁ, মাত্র 2,30,000 টাকা, তবে দামাদামির কিন্তু সুযোগ রয়েছে। ওকে, ঠিক আছে ভাই, আশা করি আজকে ভিডিওতে আপনারা কম বাজেটে শুরু করে সকল ধরনের গাড়ি কিন্তু পেয়ে যাবেন। এটা দেখছেন কেমন গাড়ির কন্ডিশনগুলো কি অবস্থা আছে। তো ভেতরে আরও গাড়ি আছে, সেগুলো আমরা দেখে নেব। এটা কি গাড়ি ভাইয়া? এটাও কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের করোনা বক্স। এটাও করোনা বক্স। আচ্ছা, 94 মডেল, 97 রেজিস্ট্রেশন। এটা পেপার 2022 21 ক্লিয়ার। আচ্ছা, 22 সাল পর্যন্ত আছে। হ্যাঁ, 21 আর 22 ক্লিয়ার, অল অপশন অটো। এটা গিয়ারও অটো, ডোরও অটো, কিন্তু এটা কিন্তু আপনার তেলের গাড়ি। তেলে চলে এখনো? তেলে চলে, 1800 সিসির ইঞ্জিন। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু দেখেন আছে। কি কালার ভাই এটা? গ্রিন কালার নাকি? গ্রিন কালার। আচ্ছা, অল অপশন অটো। গাড়ির সিট কভার অরিজিনাল সিট কভার দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন। এই গাড়ির দামটা কিন্তু একদম লো বাজেট। কেমন ভাই? তেলের গাড়ি, মাত্র 2.5 লাখ টাকা। মাত্র 2.5 লাখ টাকা ভাই? মাত্র 2.5 লাখ টাকার এত সুন্দর গাড়ি। গাড়ির 4টি টায়ার এবং রিমগুলো যদি দেখেন তাহলে ফ্যান হয়ে যাবেন। ওয়াও, অনেক সুন্দর আছে ভাই। 4টি টায়ার এবং রিম কিন্তু একদম ব্র্যান্ড নিউ ভাবে লাগানো হয়েছে। আর গাড়ি যদি আমি আপনাদেরকে পিছনের লুকিংটি দেখাই, দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশনের লুকিং। মাত্র 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা। ওকে। র‍্যাপ4 ব্ল্যাক কালার, ফার্স্ট মডেল, 1995 মডেল, 2001 এর রেজিস্ট্রেশন। পেপার 2022 সাল পর্যন্ত কমপ্লিট অবস্থায় আছে। এলপিজিতে কনভার্ট করা 40 লিটার এলপিজি। গাড়ির ইন্টেরিয়রটি দেখেন, 4টি ডোর কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর। গাড়িটি গিয়ার শিফটিং অটো। গাড়ি কিন্তু ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই কিন্তু ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন তারা চাইলে কিন্তু এই গাড়ি পারচেজ করতে পারেন। একদম লো বাজেটের ভিতরে জিপ গাড়ি, 1800 সিসির অরিজিনাল ইঞ্জিন। দাম মাত্র কত ভাই? 5 লাখ টাকা। 5 লাখ টাকা? মাত্র 5 লক্ষ টাকা। তবে এটি কিন্তু হচ্ছে আমার চাওয়া প্রাইস। সামনাসামনি যদি আসেন 50,000 টাকা ছাড়। পেপারস আপডেট সহ ভাই? না, পেপার 2022 সাল পর্যন্ত কমপ্লিট অবস্থায় আছে। আচ্ছা, 22 সাল পর্যন্ত কমপ্লিট। পেপার 2022 সাল পর্যন্ত কমপ্লিট আছে। ফিক্সড প্রাইস 4,50,000। ফিক্সড প্রাইস? ফিক্সড প্রাইস। এটা গিফট। ওকে, ঠিক আছে। 4,50,000 টাকায় র‍্যাপ4 মডেলের গাড়ি। ওকে, নেক্সট আমার ওই সাইড গাড়ি আছে, ওগুলো দেখবো একটু। যারা এক্স করোলা টাইপের গাড়িগুলো কিনতে যাচ্ছেন তাদেরকে বলবো এই টাকাটি নষ্ট না করে এই টয়োটা ব্র্যান্ডের প্লাস গাড়িটি কিনতে পারেন। সেম শেপ, একই লুকিং, একই ইঞ্জিন, সেম বডি, সেম শেপ। টয়োটা ব্র্যান্ডের প্লাস মডেলের গাড়ি। হাতে গোনা মাত্র কয়েকটি গাড়ি আপনার অরিজিনাল 1500 সিসি হয়ে থাকে, তার ভিতরে আমরা কিন্তু নিয়ে এসেছি টয়োটা ব্র্যান্ডের প্লাস মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে 2000 সাল, রেজিস্ট্রেশন 2004 সাল। আর পেপার কিন্তু আপডেট কমপ্লিট করা আছে। অরিজিনাল 1500 সিসির ইঞ্জিন এই টয়োটা ব্র্যান্ডের প্লাস মডেল গাড়িতে। সিলভার কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন। গাড়িটির ইন্টেরিয়রটি যদি আপনারা দেখেন, 4টি ডোর কিন্তু হচ্ছে পাওয়ার ডোর। এগুলো কিন্তু অরিজিনাল ফিটিংস। গিয়ার শিফটিংটি অটো। গাড়ির মাইলেজ মিটারগুলো কিন্তু সচল অবস্থায় আছে। পাওয়ার স্টিয়ারিং, একদম স্মুথ। আর গাড়ির যে ড্যাশবোর্ডটির লুকিংটি আছে, একটা ইউনিক টাইপের লুকিং কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িটি। আর এই গাড়ি যদি আমি আপনাদেরকে পিছনের লুকিংটি দেখাই, পিছনের লুকিংটি দেখতে সেম এরকম হবে। 17 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি, 2853। এটি কিন্তু ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের প্লাস মডেলের গাড়ি। তো ওভারঅল কন্ডিশনসের উপরে এই প্লাস মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র 6,90,000 টাকা। 6,90,000 টাকা? 6,90,000 টাকায় একদম আপনি পারফেক্ট অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এক্স করোলা কিনতে চাচ্ছেন তারা চাইলে এই গাড়ি কিন্তু আপনি একবার ভিজিট করে ট্রায়াল দিয়ে দেখতে পারেন যে আপনার মনের মতো হয় কিনা। ওকে, ঠিক আছে। নেক্সট কি গাড়ি দেখছে? আমেরিকান ব্র্যান্ড, ফোর্ড ফিস্তা। হ্যাঁ, ফোর্ড ফিস্তা আমেরিকান ব্র্যান্ডের গাড়ি। এটি একটি 2010 মডেল, 2011 রেজিস্ট্রেশন। পেপার কিন্তু 24-25 ক্লিয়ার, অরিজিনাল অকটেন ড্রাইভ। এটা যারা তেলের গাড়ি কিনতে যাচ্ছেন বেশি মাইলেজের, তাদেরকে সাজেস্ট করব এই ফোর্ড ফিস্তা মডেল গাড়ি পারচেজ করার জন্য। কারণ পার লিটার অকটেনে কিন্তু মাইলেজ পেয়ে যাচ্ছেন আপনারা 12 থেকে 14 কিলোমিটার। এটা কত সিসির ইঞ্জিন ভাই? 1400 সিসির ইঞ্জিন। 1400 সিসি? হ্যাঁ, ফোর্ড ফিস্তা 1400 সিসির ইঞ্জিন। আর গাড়িতে যা কিছু আছে সবই কিন্তু একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আছে।
অরিজিনাল তেলের গাড়ি। ওকে, ঠিক আছে। গাড়ির আমরা ইন্টেরিয়রটি যদি দেখেন, ইন্টেরিয়রটা দেখেন একটু। অরিজিনাল সুইচ প্যানেল একদম পারফেক্ট অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন ইউনিক মনিটর কিন্তু লাগানো আছে। গিয়ার শিফটিং কিন্তু আপনার অটো ট্রান্সমিশন গিয়ার শিফটিং, একদম অরিজিনাল গিয়ার বক্স, অরিজিনাল ইঞ্জিন। গাড়িতে যা কিছু আছে সবই একদম অরিজিনাল। এবং গাড়ি যদি আপনার টায়ারগুলো লক্ষ্য করেন, 4টি টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ, 4টি টায়ারে ব্র্যান্ড নিউ। পিছনের লুকিংটি যদি দেখেন, ইউনিক টাইপের লুকিং কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোর্ড ফিস্তা মডেল গাড়িটিতে। তো ওভারঅল কন্ডিশনসের উপরে এই ফোর্ড ফিস্তা মডেল গাড়ির দামটা রেখেছি মাত্র 8,30,000 টাকা। 10-এর মডেল গাড়ি ভাই, 10-এর মডেলের গাড়ি, পেপার 24-25 ক্লিয়ার, 8,30,000 টাকা। এটা কিন্তু আমার চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে এই গাড়ি কিন্তু পারচেজ করতে পারবেন। ওকে, ঠিক আছে মনোহর ভাই, আশা করি শোরুম ভিজিট করলে আর ভালো অ্যামাউন্টের ডিসকাউন্টের চেষ্টা করবেন। অবশ্যই যারা শোরুম ভিজিট করে ইতিপূর্বে, কারণ ভিউয়ার্স আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি যে এই প্রতিযোগিতার মার্কেটে আমাদেরকে প্রত্যেকটি গাড়ি সম্পর্কে দাম কিন্তু সমন্বয় করে দিতে হয়। আর যারা আমার কাছে গাড়িগুলো পারচেস করেন, আশা রাখি শুধুমাত্র তারাই জানেন যে আমি কতটা কমে গাড়িটা আমি সেল করে থাকি। ওকে, ঠিক আছে, এরপরে দেখছি লো বাজেটের ভিতরে যারা তেলের গাড়িগুলো খোঁজ করছেন তারা চাইলে এই স্টেশন ওয়াগন মডেল গাড়ি কিন্তু পারচেস করতে পারেন। 1997 মডেল, 2002 এর স্টেশন, হোয়াইট কালার গাড়ি। এটি কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, তেলেই চলে, একদম তেলেই চলে। এবং পার লিটার অকটেনে কিন্তু আপনি 13 থেকে 14 কিলোমিটার মাইলেজ কিন্তু পেয়ে যাচ্ছেন এইটাতেও। কারণ এটি কিন্তু আপনার 1331 সিসির ইঞ্জিন দেখতে পাচ্ছেন। এটি কিন্তু 4টি ডোর কিন্তু হচ্ছে আপনার ম্যানুয়াল ডোর। আর গিয়ার শিফটিং কিন্তু অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। এসি কিন্তু একদম আইস কুল এসি, এসি নিয়ে কোনো টেনশন করতে হবে না। এসি রানিং একদম ফ্রেশ। আর এই গাড়ি কিন্তু আপনার 5 জন সিট ক্যাপাসিটি। এর বাহিরেও কিন্তু আরও আপনি অনেক গুডস কিন্তু ক্যারি করতে পারবেন। তো ওভারঅল কন্ডিশনসের উপরে এই 100 স্টেশন ওয়াগন মডেল গাড়ির দাম রেখেছি মাত্র 3,40,000 টাকা। পেপারস আপডেট সহকারে 24 পেপার কিন্তু ক্লিয়ার অবস্থায় আছে। ওকে, ঠিক আছে, মাত্র 3,40,000 টাকা। এগুলো কিন্তু আমার চাওয়া প্রাইস। এখানে দামাদামি করে প্রত্যেকটি গাড়ি কিন্তু আপনি কিনতে পারবেন। আর অবশ্যই আপনার যারা কারাও যে আসবেন, যারা কারাও ভিজিট করবেন, গাড়ি কিনুন বা না কিনুন, গাড়ি সম্পর্কে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। আপনাদের সবাইকে যারা কারাও যে আসার জন্য আমন্ত্রণ রইল। ওকে, ঠিক আছে মনোহর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতগুলো গাড়ি সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। তো ভিউয়ার্স, আশা করি যারা 1 থেকে 40 লক্ষ টাকা বাজেট আছে, এক কথায় ভালো কন্ডিশনে গাড়ি কিনবেন, তারা যারা কারোজ ভিজিট করে দেখতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।